আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের আজ একটি কাজ দেখাবো। এটি হচ্ছে মূলত ওয়ালটন এলইডির মাদারবোর্ড। এই যে ওয়ালটন এলইডি মাদারবোর্ড আমি দেখাই আপনাদের জুম করে। ওয়ালটন এলইডি মাদারবোর্ড, তো এর মূলত সমস্যা যে এই যে এলইডি লাইট এই পাওয়ার পায় না, এটা জ্বলে না। এই লাইটটি পাওয়ার থেকে নাকি প্রসেসর থেকে না কোন প্রবলেমের জন্য এই লাইটটি জ্বলে না, সেটাই মূলত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন আপনারা। দেখতে চলুন পাওয়ার দিয়ে দেখি কি প্রবলেম, কোথা থেকে এই সমস্যা। চলুন বন্ধুরা, আমি এলইডি লাইনটা দিয়ে দিচ্ছি। দেখুন লাইনটা মূলত এই যে দিয়ে দিলাম। দেখুন কোনো পাওয়ার নেই, এখানে কোনো পাওয়ার নেই। এই যে আপনারা এলইডি বাল্বটি দেখছেন, এই যে কোনো পাওয়ার নেই, এখানে কোনো রকম পাওয়ার জ্বলছে না। তো আমরা প্রথমে দেখব যে কোন ভোল্টেজের মূলত প্রবলেম। তো চলুন বন্ধুরা আমরা দেখি আসলে কি প্রবলেম কি। তো দেখুন প্রথমে আমরা দেখব 12 ভোল্ট। 12 ভোল্ট দেখুন, 12 ভোল্ট দেখুন বন্ধুরা, ওকে 12 ভোল্ট ওকে। এই যে 12 ভোল্ট ওকে, তার মানে পাওয়ার সাইড ঠিক আছে, পাওয়ার সাইডে কোনো প্রবলেম নেই। দেখুন লাইট আসলে নেই, লাইটটা নেই। এই যে তো আমাদের 12 ভোল্ট কিন্তু ওকে আছে। এই যে 12 ভোল্ট ওকে, একদম ওকে। তো তারপরে দেখব আমরা যেটা, সেটা হচ্ছে এই যে এই জায়গায় 5 ভোল্ট। দেখুন 5 ভোল্ট ওকে। এই যে 5 ভোল্ট ওকে, 5 ভোল্টেজ ওকে, কয়েলে 5 ভোল্ট আছে। আচ্ছা, তারপরে দেখব 1.2 ভোল্টেজ, এটাও ঠিক। এই যে 1.1 ও 1.2 একই কথা, মানে ভোল্টেজ অল ভোল্টেজ ক্লিয়ার বন্ধুরা। মেমোরি ভোল্টেজ দেখুন বন্ধুরা, মেমোরি ভোল্টেজ একটু জুম করে নিই, তাহলে আপনারা ভালো দেখতে পারবেন। মেমোরি ভোল্টেজ দেখুন, এই যে মেমোরি, এই যে মেমোরি, মেমোরি ভোল্টেজ দেখুন। মেমোরি ভোল্টেজ কিছু নেই বন্ধুরা, মেমোরি ভোল্টেজ মিসিং, মেমোরি ভোল্টেজ মিসিং দেখাচ্ছে বন্ধুরা। এই দেখুন মেমোরি ভোল্টেজ নেই, একদম নেই। এই মেমোরিতে 3.3 ভোল্টেজ না আসলে আপনার এই লাইটটি এলইডি গ্লো করবে না, এই লাইটটি জ্বলবে না। তো মেমোরি 3 ভোল্টেজ কোথা থেকে আসে? 0.3 এই জায়গায় ভোল্টেজ নেই। কেন নেই এই জায়গায়? এই সাইডে আমরা দেখব যে 5 ভোল্ট আছে কিনা। দেখুন 5 ভোল্ট নেই, অথচ 5 ভোল্ট কিন্তু দেখুন 5 ভোল্ট এই জায়গায় আছে, 5 ভোল্ট আছে বন্ধুরা, কিন্তু এই এই কনভার্টারে 5 ভোল্ট নেই, একদম নেই। যার কারণেই লাইট এলইডির পাওয়ার জ্বলে না। এই দেখুন 5 ভোল্ট নেই। তা 5 ভোল্ট সাপ্লাই হচ্ছে আপনার এই যে দুইটা ট্রানজিস্টর দেখছেন, আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই দেখুন
তো এই এক ট্যান্ডেস্টার, এই ট্যান্ডেস্টার থেকে মূলত আপনার 5 ভোল্ট এই দিক দিয়ে এইটা দিয়ে সাপ্লাই হয় এই জায়গায়। এখান থেকে 3.3 হয়ে আপনার আসবে এই আপনার মেমোরি আইসিতে, এই মেমোরিতে আসবে। এটা না এলে লাইট জ্বলবে না। তো 5 ভোল্ট যেহেতু এই জায়গায় আছে বন্ধুরা, এই দেখুন 5 ভোল্ট আছে, 5 ভোল্টের প্রবলেম নেই, 5 ভোল্ট ক্লিয়ার। তাহলে এই এই রেগুলেটরে নাই কেন? তো অবশ্যই এই ট্যান্ডেস্টারের কোনো ডিস্টার্ব অবশ্যই আছে। এই ট্যান্ডেস্টারের প্রবলেম আছে বন্ধুরা। এই ট্যান্ডেস্টারের প্রবলেমের কারণে এই 5 ভোল্টটা এই সাপ্লাই এই জায়গায় নেই। এই দেখুন 5 ভোল্ট সাপ্লাই নেই, নেই, একদম নেই। তো এখন আমরা কি করব তাহলে বন্ধুরা? এই দেখুন 5 ভোল্ট ট্যান্ডেস্টার, এই তো নেই, ভোল্টেজ নেই, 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 কোনো 5 ভোল্ট এই ট্যান্ডেস্টারে নেই বন্ধুরা। তো মূলত এই ট্যান্ডেস্টারটি শর্ট। আমি এই ট্যান্ডেস্টারটি চেঞ্জ করে আপনাদের দেখাবো যে ঠিক হয় কি না। আমি ক্যামেরাটি বন্ধ করছি। দেখুন বন্ধুরা, আমি ট্যান্ডেস্টারটি চেঞ্জ করে নিয়েছি, এই যে চেঞ্জ করেছি, চেঞ্জ করে নিয়েছি ট্যান্ডেস্টারটি, এই যে চেঞ্জ করেছি। এখন আমরা লাইন দিয়ে দেখবো। তো বন্ধুরা দেখুন, আমি একটু পরিষ্কার করে নিই, কারণ এলইডির মধ্যে পরিষ্কার না রাখাই ভালো, একটা আরেকটার আর্থিং করে। তো এখন দেখবো যে পাওয়ার পায় কিনা। তো দেখুন বন্ধুরা, আমার পাওয়ার পেয়েছে, এই দেখুন, লাইট এসেছে, পাওয়ার পেয়েছে। তো মূলত এই ট্যান্ডেস্টারটি প্রবলেম ছিল, এই ট্যান্ডেস্টারটি প্রবলেম ছিল, ভোল্টেজ ছিল না। তো এখন আমি আপনাদের ভোল্টেজটি দেখাবো যে ওখানে 5 ভোল্ট যায় কিনা। দেখুন, দেখুন বন্ধুরা, এই জায়গায় 5 ভোল্ট বলছিলাম, এই দেখুন 5 ভোল্ট এই জায়গায় ওকে, এই দেখুন এই যে 5 ভোল্ট ওকে। দেখুন এই জায়গায় 3.3, এই দেখুন 3.3 ওকে। এই জায়গায় 3.3 না এলে আপনার এলইডিটি পাওয়ার পাবে না। এই দেখুন পাওয়ারটি পেয়েছে, এই যে এখন দেখুন 5 ভোল্ট এসছে বন্ধুরা। এই যে এই ট্যান্ডেস্টারে এই দেখুন 5 ভোল্ট এসেছে, এই যে 5 ভোল্ট এসছে। আমি লাইট দেখাই দিই, এই দেখুন 5 ভোল্ট এসেছে, 5 ভোল্ট ক্লিয়ার। তো এখন বন্ধুরা আমরা দেখব যে সিস্টেমটি চালু হয় কিনা। তো আমি রিমোট নিলাম, দেখুন এই দেখুন চালু হয়েছে, এই যে এই দেখুন লাইট জ্বলে গেছে বন্ধুরা, বোর্ড ওকে। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধু বোঝানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।